হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো আমার রেনবো কালার বাজিগার পাখি। দেখো এই কালারটা এখন সবে 1 মাস বাচ্চা, এর আরও বড় হবে, কালারটাও খুব সুন্দর হবে। এখন সবে ছোট বাচ্চারা দেখতে। এই যে আজকেই বের করলাম হাড়ির থেকে, কালারটা দেখো শুধু। বাচ্চাটা সবে তোমার খাওয়া এখনও শেখেনি, অবশ্যই খাওয়া শিখলে এরকে আলাদা করতে হবে। এবং বাচ্চাটার শুধু কালারটা দেখো, এখনই কতটা বড় হয়ে গেছে। তো অবশ্যই এর শুধু কিছুদিন বাকি আছে, আর তারপরে একে আলাদা করে দেবো। তো এখন আজকে শুধু একটু দেখালাম তোমাদেরকে কালারটা।